কি পেলাম প্রিন্স থেকে 1 বছর পরে। কি পাইছো বলো তুমি? তুমি দেখো, তুমি নাটক করো না, তুমি বলো। চানাচুর। চানাচুর প্রিন্সের মার্কেট এমা কফি কফি 4 প্যাকেট 8 প্যাকেট 8 প্যাকেট। মাশাআল্লাহ। ওডোমস খুব ভালো জিনিস। অডোমস 4টা। মাশাআল্লাহ, এটা আমাদের 2 মাস হয়ে যাবে। হ্যান্ড স্যানিটাইজার গুড, ভেরি গুড, ভালো চয়েস। হট টমেটো সস আজকে ওয়াও সিঙ্গারা খাবো আমরা। প্রিন্সের সেমাই আজকে আমাদের ঈদ। লাচ্চা সেমাই ওরে ঈদ, ওয়াও কুরবানি ঈদ না রোজার ঈদ? ফ্রেশ কোলা আরে ফ্রেশ কলা, তাহলে কুরবানি ঈদ। সয়া সস ও আমার সয়া সস নাই। তাহলে এটা কি হবে না আজকে? তাহলে এই বিভিন্ন সয়া সস বারবিকিউ। শেষ হয়ে গেছে। ওয়াও জেলি জেলি, মৌসুমি খাবে। মৌসুমী জেলি। ও অডোমস আরেকটা আছে। আরে 3 মাস হয়ে যাবে আমাদের। এটা কি ডোরা কেক কিন্তু অটোমাসের ডেট আছে নাকি সেটাকে বলে দিই, যে অটোমাস দিল তার আবার ডেট না থাকলে ঝামেলা। ডেটটা কোথায়? হ্যাঁ আছে, খুব ভালো। 7/22, মানে এই 22 বছরের 7 মাস পর্যন্ত ডেট আছে। শেষের দিকে এই জন্য দিচ্ছে মনে হয়। থাক, এগুলো না বলি, দিয়েছে তো। স্পাইসি পটেটো স্টিক হুম। ওয়াও নুডলস আব্দুল্লাহ খাবার আব্দুল্লাহ নুডলস সব খাবে না? প্রিন্সের নুডলস। মার্কেটিং হচ্ছে তো প্রিন্সের। এটা অ্যান্টি ড্যান্ড্রাফ আচ্ছা, প্রিন্সকে আমাদের টাকা দিবে এই যে মার্কেটিং করে দিচ্ছি মনে হচ্ছে। এরিয়েল ওয়াও অনেক কিছু দিচ্ছে না গেলে তুমি। কোকো ক্রাঞ্চ গুড, ভেরি গুড। লাস্ট একটা স্কয়ার টোস্ট বিস্কিট প্রিন্সেরই পানি আর একটা লাঞ্চ। আর একটা লাঞ্চের প্যাকেট। গুড, ভেরি গুড, ভেরি গুড। তাহলে এই পেলাম হচ্ছে 1 বছর পরে প্রিন্স থেকে আমরা। ওয়াও অনেক হ্যাঁ, ভালো। আর 10% কাপড় চোপড় কিনে ছাড় পাওয়া যাচ্ছে প্রিন্স থেকে। গুড, ভেরি গুড। আমরা একটা মার্কেটিং ছোটখাটো একটা, হ্যাঁ 10% ছাড় নিয়েছে যদি কার্ডে, যদি তোর ইসে। যাই, থ্যাংক ইউ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ প্রিন্সকে। উত্তর এদের সাফল্য কামনা করছি। কিন্তু এদের কাছে একটাই আশা, যে এরা নিজস্ব প্রোডাক্ট বিক্রির পাশাপাশি একটু বাইরে যে সকল, যেমন মানে বললে আড়ং-এর পণ্য, আড়ং-এর ডাল যেমন খাইতে খুব সুস্বাদু, বেচতে পারে। আড়ং-এর একটু জুস, আড়ং-এর দুধটা খুব ভালো, ওরা বিক্রি করতে পারে। তো ওদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। আসসালামু